হ্যাঁ, এই দেখো আমাদের মিঠু। মিঠু, মিঠু, রাধে রাধে, গুড মর্নিং, বলো গুড মর্নিং, রাধে রাধে। এই যে আমাদের মিঠু, এদের একটাই কাজ খোপের মধ্যে খাওয়া আর সারাদিন মা মা করে চিল্লানো। আর দাদু মা, এই যে এটা হলো ছেলে, দুটো ছেলে আছে আর একটা মেয়ে। ওই দেখো ওইখানে একজন বসে আছে। খোপটা খুললে একটু রিস্ক হয়ে যাবে, কেননা ওরা ভীষণ দুষ্টু, ফাঁক পেলেই ওরা বেরোনোর চেষ্টা করবে। এর আগেও আমাদের দুটো ছিল, ওটাও একটু ভুলের জন্য বেরিয়ে গেছে। এখন খাবার জন্য ওরা ছটফট করছে, এবার খাবার দিতে হবে। দাদু আসবে তারপরে খাবার। ওরা খায় ভুট্টো, ছোলা আর একটা দানা নিয়ে, ওদের জন্য দানা কিনে নিয়ে আসা হয়, ওগুলোও খায়। ওই দেখো ওখানে একটা আছে, ওটা আসবে না, ওটা ওখানে বসে থাকবে। আর এটা গেটের সামনে এসে মা মা করবে। আমি এখন ভিডিও করছি ওই জন্য চুপ করে দেখছে, ঠিক আছে? মা হলো দাদু, দাদু রাধে রাধে, বলো রাধে রাধে। মা, মিঠু, মিঠু বলো মা। এখন বেরোনোর জন্য চেষ্টা করছে যে খোলো, আমি বাইরে যাব। মা, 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 দাদু, দাদু। ওই দেখো আর একটা আছে ভিতরে। ওটাও আসছে। আয় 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 মিঠু, মিঠু আয়, আয় খাবি না? খাবি তো? খেতে দেওয়া হয়নি? কি খাবি? ভুট্টো খাবি না ছোলা খাবি? কি খাবি? আয় আয় এখানে আয়, আয় এখানে আসলেই খেতে দেবো। আয় আয় আয়, বলো মা, মা বল, বল মা খেতে দাও, বল মা দাও খাবার দাও।